হুগলি জেলার কমসারিপুরের স্টার স্ট্যান্ডার্ড সাবজেক্ট রাস্তাটাই তো ঠিক করতে পারছিস না রে, তুই আবার আমাদের সঙ্গে কম্পিটিশন করবি। 2023 সালের এমন হার্ড রেস মারবো না পাঁচইপুরের বাস তুলে সুলাইপুরের বাস স্টপে গিয়ে নামিয়ে দেবো। 1 টাকায় চপ কিনে খেয়ে পুকুর পাড়ে ঘুমিয়ে পড়বি। সব কটা প্রাণে মারা যাবে। চল ভাগ সালা, আমি ঢুকছি হুগলি জেলার কমসারিপুরের স্টার সাউন্ড।